আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, এই জলাশয়টির পানি কমে যাওয়ার কারণে মাছগুলি খুব সহজে এখান থেকে ধরা যাচ্ছে। এই যে একটি মাছ আমরা হাত দিয়ে ধরে ফেললাম, ট্যাংরা মাছ। আমরা একটি ডিম পেয়েছিলাম সেখান থেকে। এই যে দেখুন, ডিমটা নরম ছিল। দর্শক দেখুন, আরেকটি মাছ ধরা পড়লো। এখানে একটি মাছ। দর্শক, পানি কমে যাওয়ার কারণে মাছগুলি সব উপরে ভেসে উঠেছে। এই মাছটির গায়ে একটু ক্ষত ছিল, কারণ এই মাছটিকে কোনো পাখিতে শিকার করছে। এখানে একটি ঘাসের ভিতরে একটি বড় মাছ। এই যে দেখুন, মাশাআল্লাহ, মাছটি অনেকই বড়। আমরা অবশেষে একটু সময়ের ভিতরে অনেকগুলি মাছ পেলাম। এই যে দেখুন, সবাই মনে করে ভিডিওতে একটু লাইক, কমেন্ট এবং শেয়ার করে দিবেন।